হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে আপনার ওয়ালটনের এ গ্রেড ফ্রিজ, আপনার 2D4 244 লিটার। তো আজ আপনাদের যেটা দেখাবো, আজকে আপনাদের যে ফ্রিজটা দেখাবো সেটা হচ্ছে আপনার 2D4 আপনার 244 লিটার, ঠিক আছে। তো এটা আপনার কত সিফটি এবং আপনার একটা প্রাইস কত, আপনারা আমাদের কাছ থেকে কত পার্সেন্ট ডিসকাউন্টে নিতে পারবেন, ঠিক আছে। সবগুলা ডিটেলস সম্পর্কে আপনাদের একদম পার্ট বাই পার্ট আপনাদের একদম খুলে বলবো, ঠিক আছে। এটা একদম ডিটেলস সম্পর্কে আপনাদের বলবো যে 2D4 আপনার 244 লিটারের যে ফ্রিজের আপনার যেটা সিফটি এবং আপনার প্রাইস, ঠিক আছে, সবগুলো সম্পর্কে আপনাদের বলবো। তো আর হ্যাঁ, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, চলেন আমরা বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দেই। তো ভিউয়ার্স, আপনি কিন্তু দেখতে পারতেছেন যে সামনে একটা ফ্রিজ, ঠিক আছে। সেটা হচ্ছে আপনার যে একটা ফুল দেখতে পাচ্ছেন লম্বা, ঠিক আছে, সেটাই কিন্তু আপনার 2D4, ঠিক আছে, আপনার নিউ কালেকশন ফ্রিজ দেখতে পাচ্ছেন। তো আপনার যদি একটু আপনাদের ভালো করে যদি মডেল নাম্বার আর যদি আপনাদের এইটা যদি দেখায় লিটারটা দেখতে পাচ্ছেন 12 ইয়ার্স গ্যারান্টি, এটা আপনার প্রত্যেকটা ফ্রিজে আপনার লেখা আছে। আমরা এটা কিন্তু আপনাদের ভালো করে দেখাই। তো দেখতে পাচ্ছেন একটু যদি ভালো করে যদি দেখেন 12 ইয়ার্স গ্যারান্টি। আর মডেল নাম্বার হচ্ছে আপনার WFA-2D4, ঠিক আছে। মডেল নাম্বার হচ্ছে আপনার WFA-2D4, ঠিক আছে। তারপরে যদি আপনাদের আপনার যদি দেখাই যে ক্রস ভলিউম হচ্ছে আপনার 244 লিটার আর নেট ভলিউম হচ্ছে আপনার 220 লিটার, ঠিক আছে। তো এটা যদি আপনাদের একটু যদি ভালো করে যদি আপনারা একটু কালারটা যদি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের একটু কালারটা যদি দেখেন, অনেক ভালো কোয়ালিটি সিস্টেম আপনার ফ্রিজটা দেখতে পাচ্ছেন, কালারটা অনেক ভালো কোয়ালিটি। তো এগুলো কিন্তু আপডেট, আপনার নিউ আপডেট কালার। তো এগুলো আপনার আরও আছে, ঠিক আছে। যদি আপনার একটু ভিতরে জায়গাটা যদি আপনাদের দেখাই দেখতে পাচ্ছেন, উপরে হচ্ছে আপনার ডিপ, ঠিক আছে। উপরেটা হচ্ছে আপনার ডিপ দেখতে পাচ্ছেন, উপরে ডিপ। এক্ষেত্রে আপনার জায়গা অনেক আপনার বেশি থাকে, আপনার থাক পাচ্ছেন 2টা, ঠিক আছে। আপনার হিসেবে আপনার 3টা থাক পরে আর কি দেখতে পাচ্ছেন। উপরেটা হচ্ছে আপনার ডিপ, ভালো করে দেখেন। তারপরে আপনারা কিন্তু ভিতরে পাচ্ছেন চামিজ, তারপরে আপনার ঠিক আছে, বরফ রাখার আপনার যে ইগুলা। উপরে হচ্ছে আপনার ডিপ দেখতে পাচ্ছেন। আর আপনার নিচেরটা হচ্ছে আপনার নর্মাল, ঠিক আছে। নিচে যদি আপনার যদি একটু দেখাই যে নিচে যদি সাইডের আপনার ডয়ারগুলা দেখাই, আপনার সাইড প্যাকগুলা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। নিচেরটা হচ্ছে আপনার এগুলো আপনারা 1টা 2টা 3টা 4টা থাক পাচ্ছেন, ঠিক আছে, যে থাকগুলা। তারপর আপনার নিচে আপনার নর্মালে পাচ্ছেন, আপনার এখানে আপনারা যে থাকগুলা পাচ্ছেন 1টা 2টা 3টা, ঠিক আছে। আপনি নিচে আরেকটা পাচ্ছেন আপনার ডয়ার, ঠিক আছে। একটু যদি আপনাদের খুলে যদি দেখেন ডয়ারটা, ইনটেক একদম, ঠিক আছে, ডয়ারটা দেখতে পাচ্ছেন। আর আরেকটা কিন্তু ডয়ার পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার ডিপ, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ডিপ। তো যদি আপনাদের আরেকটা যদি কালার যদি দেখাই, তো এটা যদি আপনাদের প্রাইস সম্পর্কে আর কি বলি, যদি প্রাইস সম্পর্কে, তো এটার প্রাইস হচ্ছে আপনার 38,790 টাকা, ঠিক আছে। তো এটা যদি আপনার সিফটি হিসেবে যদি বলি, সিফটি পরে আপনার 15 সিফটি, ঠিক আছে। তো তারপরে আপনার আরেকটা কালার আছে। আর যদি আপনার যদি আমাদের কাছ থেকে যদি নেন, ঠিক আছে, আপনার অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আপনার যে কোনো ওয়ালটন শোরুমে গেলে আপনার, ঠিক আছে, আপনার ডিসকাউন্ট পাবেন। তারপর দেখতে পাচ্ছেন আরেকটা কালার, ঠিক আছে, 2D4 দেখতে পাচ্ছেন। এটাও আপনার নিউ অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন, 2D4। এটা আপনার আপডেট, ক্যামেরাটা জুম হচ্ছে না, দেখতে পাচ্ছেন 2D4, ঠিক আছে, একই স্যাম, ঠিক আছে, একই কোয়ালিটি, শুধু আপনার কালারটা শুধু ভিন্ন। তার জন্য আপনাদের একটু আপনি স্কিপ করে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। শুধু কালারটাই আপনাদের একটু দেখাই, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অনেক ভালো কোয়ালিটি সিস্টেম, যদি কালারটা একটু ভালো করে দেখেন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনার নিউ আপডেট অ্যাভেলেবেল। তো দেখতে পাচ্ছেন এটা আপনার স্যাম একই ক্যাটাগরি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনাদের 3টা কালারে আপনাদের দেখাবো, সমস্যা নাই। আপনার যে আপনার অ্যাভেলেবেল যে আপনার আপনার অ্যাভেলেবেল যে কালারগুলো আসছে, ঠিক আছে, সবগুলো আপনাদের দেখাবো। দেখেন অনেক ভালো কোয়ালিটি সিস্টেম কিন্তু। তারপরে দেখতে পাচ্ছেন এখানে, তো আপনি একই কোয়ালিটি ওইটাতে আপনার যা দেখলেন, ঠিক আছে। আপনার লক করার জন্য কিন্তু আপনার কিন্তু তালাও পাচ্ছেন, ঠিক আছে, লক করার জন্য তালা। তারপর আপনার কিন্তু চাবিও আছে। চাবিটা যদি আপনাদের দেখাই যে চাবি দেখতে পাচ্ছেন, চাবি, তারপর ওয়ারেন্টি গ্যারান্টি আপনার কার্ড, ঠিক আছে, সবগুলা কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। ওয়ালটন আপনার এ গ্রেড ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর আরেকটা যদি দেখাই আপনাদের, সেটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন আরেকটা কালার। দেখেন এই কালারটা কিন্তু আপনার অনেক চয়েসফুল কালার দেখতে পাচ্ছেন, অনেক ভালো কোয়ালিটি সিস্টেম দেখতে পাচ্ছেন, অনেক ভালো কোয়ালিটি সিস্টেম ফ্রিজ।
তো আপনার অ্যাভেলেবল ওয়ালটনে আপনার কালারের দিক দিয়ে কিন্তু পারফেক্ট, ঠিক আছে। আপনার যে কোনো দিক দিয়ে আপনার ফ্রিজও কিন্তু আপনার ওয়ালটনের একদম 12 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন। আপনার কম্প্রেসার যদি গ্যারান্টি পান আর কিছু লাগে না, ঠিক আছে। আপনার যদি আপনার হটলাইন নাম্বারটা যদি দেখে আপনার ওয়ালটনের নিচে আপনারা আপনার যেগুলো দেখাচ্ছি সেগুলোর একদম নিচে, ঠিক আছে, কর্নারে যাবেন, কর্নারে যাই দেখতে পাচ্ছেন একদম নিচে দেখতে পাচ্ছেন এই যে হটলাইন নাম্বারটা লেখা দেখতে পাচ্ছেন। একটু জুম হচ্ছে না, জুম হোক, ঠিক আছে। আপনাদের দেখাই হটলাইন নাম্বারটা, একটু দেখাই হটলাইন নাম্বারটা যদি একটু ভালো করে আপনাদের ক্লিয়ার করে দেখতে পাচ্ছেন এই যে হেল্পলাইন আপনার 16267, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওয়ালটনের হেল্পলাইন নাম্বার। তো আপনার কিন্তু এই নাম্বারে আপনার কল করে একদম ফ্রিতে আপনারা সার্ভিস পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন একই আপনার ক্যাটাগরি ফ্রিজ, একই সিস্টেম দেখতে পাচ্ছেন, একই সিস্টেম আপনার ফ্রিজগুলা। তো অনেক ভালো কোয়ালিটি সিস্টেম আপনার 2D ফ্রিজটা আপনার অনেক ভালো কোয়ালিটি সিস্টেম। আপনার এগুলো ফ্রিজ এখন অ্যাভেলেবেল আপনার অনেক বেশি চলতেছে আর কি, ঠিক আছে। তো এটার প্রাইস সম্পর্কে তো আপনাদের বলছি। তো আরেকবার আপনার যদি প্রাইসটা যদি বলি, ঠিক আছে। আপনার অনেকে বলেন যে ভাই প্রাইসটা আপনি একবার বলছেন বা বুঝি নাই। তো এটার প্রাইস হচ্ছে আপনার 38,790। আর যদি সিফটিতে যদি আপনাদের যদি কনভার্ট করে যদি দেখাই, তো এটা সিফটি পরে আপনার 15 সিফটি আসে আর কি। তো এটা দেখতে পাচ্ছেন আপনারা যদি আমাদের কাছ থেকে নেন অবশ্যই কিন্তু আপনার 10 থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু আপনার ওয়ালটন যে কোনো শোরুম থেকে আপনারা কিন্তু কিনতে পারেন। তো আপনারা শুধু এটাই দেখালাম যে আপনার যে নিউ কোয়ালিটিগুলো আসছে ফ্রিজের, তো এটাই আপনাদের দেখালাম যে আপনার 2D4 244 লিটারের। তো ভিউয়ার্স, যে আশা করি যে সবাই আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আজকের যে আপনার 2D4 এর 244 লিটার যে ফ্রিজের। তো ভিউয়ার্স, আশা করি যে সবাই ভিডিওটি বুঝতে পারছেন। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হবে। আর হ্যাঁ, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। খুদা হাফেজ।